হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে তৈরি খুবই কম সময়ে একটি নাস্তার রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের 2টি কাঁচা আলু নিয়েছি। তো এখন আলুগুলো আমাদেরকে গ্রেট করে নিতে হবে। তো আমি গ্রেটারে যে মোটা ছিদ্রটা আছে সেটা দিয়ে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মোটা ছিদ্রটা দিয়ে আলুগুলো গ্রেট করে নিতে হবে, তা না হলে খুব দ্রুত আলুটা সিদ্ধ হয়ে গিয়ে একেবারে ভর্তার মতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আলুগুলো ধুয়ে নিচ্ছি। তো আলুগুলো ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা যে পানিটা আছে সেটা ঝরিয়ে নিচ্ছি। অন্য আরেকটা বাটিতে আলুগুলো নিয়ে নিচ্ছে। তো এই আলুগুলোকে আমরা এখন হালকা একটু ভেজে নেব। তো তার জন্য একটা ফ্রাই প্যানে হাফ চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হিং। এখন আমরা যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে 1 মিনিটের মতো আলুটাকে ভেজে নিতে হবে। খুব বেশি রান্না করা যাবে না, একেবারে যদি বেশি সিদ্ধ হয়ে যায় তখন নাস্তাটা বানানোর সময় একেবারে আলুটা ভর্তা হয়ে যাবে। তো 70% মতো সিদ্ধ হয়ে গেলে আমরা আলুটাকে নামিয়ে নেব। তো আমার আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি আর অন্য আরেকটা বলে ঢেলে নিচ্ছি। তারপর যতক্ষণ না আলুটা ঠান্ডা হয়ে যায় ততক্ষণ আমরা অপেক্ষা করব। তো এটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর এর ভিতরে আমরা কিছু মশলা তৈরি করে নিব। তো একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি 5টি সাদা গোলমরিচ, 2টি কাঁচামরিচ আর 4টি রসুনের কোয়া। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/2 ইঞ্চি আদার টুকরা আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি ধনেপাতার গাছ। দিয়ে দিচ্ছি 1/2 চামচ জিরা। এখন এই সব উপকরণগুলো পানি ছাড়া হালকা একটু ক্রাশ করে নিব। খুব বেশি মিহি একেবারে পেস্ট করার দরকার নেই, এই যে এরকম হালকা দানা দানা থাকবে, এভাবে আমরা এটাকে ব্লেন্ডার করে নিব। তো মশলাটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা কীরকম দানা দানা থাকবে। তো এখন এই মশলাটা আমরা যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেখানে দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম 1/2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ চাট মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো আলুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, 1/2 চামচ মৌরি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। তারপর এই সব উপকরণগুলো খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর আমরা অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে একটা আঠালো ব্যাটারের মতো তৈরি করে নিব। তো আমি এখানে 1/4 কাপ পরিমাণে পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটা আঠালো ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচের বেশি আপনারা বেসন ব্যবহার করবেন না, তা না হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। তো এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান গরম করে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি। তারপর নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন একটু চ্যাপটা করে নিব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না নাস্তাটা লালচে কালার হয় ততক্ষণ আমরা ভেজে নেব। তো এই নাস্তাটা খেতে অনেক বেশি টেস্টি, বিশেষ করে বিকালে যখন নাস্তা বানাতে একেবারে মন চাইবে না তখন এই নাস্তাটা খুবই ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। আর চায়ের সাথে পরিবেশন করবেন, খেতে ভীষণই টেস্টি লাগে। অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এই যে আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন অথবা এমনিতেও খেতে পারেন, খুবই টেস্টি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।